কাশিদাসী মহাভারত বন পর্ব 63। অগস্ত্য মুনির সমুদ্র পান এবং দেবগণের যুদ্ধে অসুরদিগের নিধন। লোমশ বলেন, শুন ধর্মের নন্দন, সমুদ্রে আশ্রয় নিল কালকেগণ। সমস্ত দিবস থাকে জলের ভিতর, রাত্রিতে উঠিয়া খায় যত মুনিবর। বশিষ্ঠ আশ্রমে খাইল সপ্তশত ঋষি, 300 খায় চ্যাবনাশ্রমেতে বসি। ভরদ্বাজ আশ্রমেতে 20 মুনি ছিল, রজনীর মধ্যে গিয়া সকলই খাইল। হেনমতে খায় তারা যত মুনিগণ, অনাহারী বাতাহরি মহাৎপধন। আর যত দ্বিজগণ গেল পলাইয়া, পর্বত গহ্বরে রহে কোটরে বসিয়া। ভাঙ্গিল মুনির মেলা কেহ নাহি আর, যাগ যজ্ঞহীন হইল সকল সংসার। উপায় না দেখি আর ব্যাকুল হইয়া, নারায়ণ স্থানে সবে জানাইল দিয়া। সৃষ্টিকর্তা হর্তা তুমি, তুমি শ্রীনিবাস, তুমি উদ্ধারিবা মোরা করিয়াছি আস। বৃত্রাসুর ময়ূর কিন্তু কালকেগণ, লক্ষিতে না পারি তারা আইসে কখন। করিল দ্বিজের নাশ, না দেখি নিস্তার, আমরা উপায় বহু করিনু তাহার। না পারিয়া তব পদে করি নিবেদন, তোমা বিনা সৃষ্টি রাখে নাহি হেন জন। এত শুনি রসভরে কহে পীতাম্বর, ইহার উপায় আর নাহি পুরন্দর। বরুণ আশ্রিত হয়ে আছে দুষ্টগণ, সিন্ধু শুকাইতে সবে করহ যতন। পাইয়া বিষ্ণুর আজ্ঞা তবে দেবগণ, ব্রহ্মার সহিত গেল অগস্ত্য সদন। কর জুড়ি দেবগণ তার স্তুতি করে, সংকটেতে তুমি রক্ষা কর বারে বরে। নহুষের ভয় প্রবের করিলা নিস্তার, বিন্ধ্যাভয়ে বসুধার খণ্ডিলে আধার। রাক্ষস বধিয়া বিনাশিলা লোকভয়, এবার করহ রক্ষা হইয়া সদয়। মুনি বলে, কোন কার্য করিব সবার, যাহা বল করি তাহা এই অঙ্গীকার। দেব বলে, অসুর করি সিন্ধু আশ্রয়, মুনি ঋষি খাইয়া পুনঃ সাগরে লুকায়। হেরিতে না পায় কেহ, বধিবে কেমনে, না বধিলে অসুর কেহ না জিয়ে প্রাণে। ইহার উপায় তুমি চিন্তহ মহামুনি, নিবেদি তোমায় সবে ঋষি শ্রেষ্ঠ গণী। শুনি কহে মুনি, চিন্তা নাহি দেবগণ, জলধীর জল আমি করিব শোষণ। এত বলি চলিল অগস্ত্য মুনিবর, সঙ্গেতে চলিল সব অমর কিন্নর। অগস্ত্য সমুদ্র পিবে অদ্ভুত কথন, দেখিতে চলিল যত ত্রৈলোক্যের জন। সমুদ্র নিকটে গিয়া বলে তপোধন, তোমারে সুশিব আমি লোকের কারণ। দেবতা গন্ধর্বনাথ দেখিবে কৌতুকে, নিমিষে সমুদ্র পান করিব চুমুকে। তবে অগস্ত্য মুনি একই গণ্ডূষে, ক্ষণমাত্রে সিন্ধুজল পান করি শোষে। কথায় লহরী গেল, শব্দ হুড়াহুড়ি, জলজন্তু ছটফটি শুষ্কস্থলে পড়ি। বিস্ময় মানিল তবে ত্রৈলোক্যের জন, অগস্ত্য মুনিরে তবে করিল স্তবন। গন্ধর্ব কিন্নর যত অপ্সরা অপ্সরী, মুনির সম্মুখে তারা দেখায় মাধুরী। করিল কুসুম বৃষ্টি মুনির উপরে, সাধু সাধু বলি শব্দ হল দিগন্তরে। জলহীন সিন্ধু দেখি যত দেবগণ, যে যাহার অস্ত্র লয়ে ধাইল তখন। যতেক অসুরগণে বেরিয়া মারিল, কত দৈত্য ক্ষিতি বিদারিয়া প্রবেশিল। দৈত্য হতো নির্খিয়া ক্ষান্ত দেবগণ, পুনর্পি অগস্ত্যেরে করিল স্তবন। তোমার প্রসাদে রক্ষা পাইল সংসার, লোকের কণ্টক দৈত্য হইল সংহার। সমুদ্রের জল যে সুশীলা মুনিবর, পুনর্পি সেই জলে পর রত্নাকর। মুনি বলে, তোমরা উপায় কর সবে, জলপান করিলাম আর কোথা পাবে। এত শুনি দেবগণ বিষণ্ণ বদন, শীঘ্রগতি গেল সবে ব্রহ্মার সদন। দৈত্যনাশ হেতু সিন্ধু সুশীল বারুণী, কিরূপে পুরিবে সিন্ধু কহ পদ্মজনী। ব্রহ্মা বলে, নিজালয়ে যা সর্বজন, উপায় নাহিক সিন্ধু পুরিতে এখন। শুষ্ক সিন্ধু রহিবেক দীর্ঘকাল ভবে, জ্ঞাতি হেতু ভগীরথ গঙ্গাকে আনিবে। ভগীরথ হতে পূর্ণ হবে জলনিধি, শুষ্ক রহিবেক সিন্ধু তাবৎ অবধি। ব্রহ্মার বচনে সবে গেল নিজালয়, এই শুন পূর্ব কথা ধর্মের তনয়।